শিশুকে গম অথবা চালের আটার ডাবলা খাও। বাড়িতে তৈরি লঙ্কা চড়া খাদ্য দিয়ে খেতে দাও, ফল আর সবজিও দাও। পরিপূরক আহার দিনে 5 বার খাওয়াও আর স্তন্যপানও 2 বছর পর্যন্ত করাতে থাকো। বরঞ্চ শিশুর বেড়ে ওঠার চাহিদা পর্যাপ্ত পরিপূরক আহার দিয়ে কাপড়ের জায়গায় 1 সমান শুভ্রতা। আমার জামা কাপড়গুলো আলমারি খুলে নেয়, তার কিন্তু বড় ভেতর হাসপাতালে কাম করে আমি অপারেশন করতে আসছি। আমরা চিকিৎসা টাকা দিয়ে ভোট দিয়ে দিলাম, আমরা কি করে আলু পাবেন চাই কেউকে ভোট দিয়ে দিলাম, হয়ে গেলাম।
আসলে না এই টাকা দিয়ে দুটো আমার মধ্যে টাকা দিয়ে আমি আমার দাদু ভাইকে খাওয়াবো নাকি তোমাদের মা কি করে কেড়ে আর দু টাকা দিতে আর তোমাদের হাতে রেখো তোমাদের সাথে খাওয়াবো আমার রোজগারের টাকা আমি আমার বউকে খাওয়াবো কি ছোট আমি যাবো তো আমি তাকে বউ খাবে তোমাদের বলা আছে বলে দাও দেখি তো খুব করে দিচ্ছে টাকা কি আগে মানুষ ছিল না 3 কিলো দুধ আছে আর কষ্ট পরিণ হচ্ছে ঠিক আছে আপনি 2 কিলো ধরেন পুরান অনেকদিন ধরেন ধরে পায়েস খাওয়া ইচ্ছে ছিল এমনি তো সরাসরি বলছে কিসের দেবে একটা টাকা দেবে